আসসালামু আলাইকুম। এটা চার কেতলি, এটা ইলেকট্রনিক্স একটা কেতলি। এটা মান কোয়ালিটি খুবই ভালো, সার্কেলের প্রোডাক্ট। এটা হচ্ছে 2 লিটার সার্কেলের ইলেকট্রনিক্স একটা কেতলি। এটা 2 লিটার পানি আড়ে। এটা খুবই ভালো মানে একটা কেতলি, 1500 ওয়াটের। যারা চা বানাইতে কেতলি খুঁজছেন, এটা খুব ভালো হবে। শুন আমরা আনবক্সে চলে যাই। প্রথমে এরকম প্যাকেজ থাকবে। এই হচ্ছে আমাদের কেতলির ওয়ারেন্টি কার্ড, 1 ইয়ার ওয়ারেন্টি সার্ভিস। তারপর আমরা চলে যাই কেতলি। সুন্দর মানের একটা কেতলিটা হচ্ছে কেতলির ঢাকনা। কেতলির ঢাকনাটা আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে আমাদের ভাই সেই সুন্দর কেতলির ঢাকনা। খুবই হালকা একটা কেতলি। কেতলিটা অনেক ভালো মানের। আমরা ভিতরে দেখি, আমাদের কেতলি এটা অটোমেটিক একটা কেতলি। চা হয়ে গেলে কেতলিটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে কেতলির কানেক্টিং কর্ড, যেটাকে বলা যায় কারেন্টের সাথে কানেক্ট হবে। এটা জাস্ট আমাদের এই স্ট্যান্ডটা থাকবে। আপনাদের কারেন্ট থেকে সবসময় খুলতে হবে না, এটা কারেন্টটা ধরার কোনো সমস্যা নেই। খুবই ভালো একটা কেতলির স্ট্যান্ড। এটাকে জাস্ট এভাবে বসাই দিলে, এই জাস্ট বসাই দিবেন। আর সুইচ, এটা হচ্ছে সুইচ, এটা অটোমেটিক সুইচ। এটা আপনারা যে সময় বসাই দিবে পানি দিয়ে, এটাকে বসাই দিলে কারেন্টটা থাকবে। এটা অন করে দিলে চলতে থাকবে। যখন এটা আপনার চা হয়ে যাবে, চা হলে অটোমেটিকলি উপরে উঠে যাবে, কেতলিটা অফ হয়ে যাবে, আর কারেন্ট নিবে না। সো কারেন্টের কোনো সমস্যা হবে না আশা করি। খুবই সহজে এটাকে ইউজ করতে পারবেন। এটা কেতলির মুখ, খুব ভালো মানের একটি কেতলি। ক্রাইকেলের ইলেকট্রনিক্স কেতলি খুবই ভালো মানের একটি কেতলি, 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা প্রাইস 1250 টাকা। যারা অর্ডার করবেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কাইন্ডলি একটু দেখলেই হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।